আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আবারও প্রতিদিনের মতো ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে ট্রাক্টরের ভিডিওটা দেখতেছেন, তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে গাড়িটা কী কন্ডিশনে আছে, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাতে এখনও নতুন আছেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আজকে যে গাড়িটি দেখতেছেন, এটি হচ্ছে সোনালিকা সোনালিকা 50 RX। তো ভিউয়ার্স, এই গাড়িটি 2018 সালের। তো গাড়িটা 2018 সালের হলেও গাড়িটা একেবারে ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। গাড়িটা এখনও চকচকা আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প এখনও কোনো জায়গায় কোনো হাত দেওয়া হয় নাই বা কাজ করাতে হয় নাই। তো এখনও ইঞ্জিনটা নিউ কন্ডিশনের মতোই আছে, একেবারেই ফ্রেশ। আপনাদের কোনো কাজ কাম করাতে হবে না, ইঞ্জিন কোনো গ্যাস কিছুই নেই। তো ভিউয়ার্স, যারা সোনালিকা 50 গাড়ি খুঁজতেছেন, তো অনেকে আমাকে বলছেন এরকম সোনালিকা 50 গাড়ির জন্য। তো আজকে আপনারা অবশ্যই গাড়ির ভিডিওটি দেখতে পারেন। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। তো ভিউয়ার্স, এই গাড়িটির মাঝের বড় চাকাগুলি রিসোলিং করা। তো রিসোলিং নতুন করে লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, এমনিতে গাড়িটা শুধু ট্রলিতে চলছে, কোনো চাষ করা হয় নাই। তো অনেকেই ভাবতে পারেন যে গাড়িটা কি চাষ করা হলো নাকি। গাড়িটি চাষ করা হয় নাই, গাড়িটি শুধু ট্রলিতে চলছে। তো আপনারা যদি গাড়িটি নিয়ে চাষ করতে চান, গাড়িটি আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি কোনো গ্যাস কিছুই নেই, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। তো গাড়িটিতে এখনও হাত দেওয়া হয় নাই। আর গাড়িটি দেখতে আছেন কীরকম। তো যা এরকম গাড়ি খুঁজতেছেন, তো অনেকেই আমাকে বলছেন, তো আমি মনে করব এই গাড়িটি আপনারা অবশ্যই নিতে পারেন। তো গাড়িটি মাত্র মিটারে আছে 4200 ঘন্টা, মিটারে 4200 ঘন্টা আছে। তো আসলে এরকম একটি গাড়ি ট্রলিতে ক্যারিং করলে 4200 ঘন্টা একটা গাড়ি কোনো কিছু হয় না। তো ভিউয়ার্স, এই গাড়িটির ঠিকানা হচ্ছে নেত্রকোনা। তো গাড়িটি যদি কারো পছন্দ হয়, তাহলে নেত্রকোনা থেকে আপনাদের গাড়িটি নিতে হবে। তো ভিউয়ার্স, গাড়িটির দাম চা হইতেছে 5,50,000 টাকা। 5,50,000 টাকার মধ্যে আপনারা দামাদামির অপশন করতে পারবেন। যদি আপনারা গাড়িটি পছন্দ হয়, তাহলে অবশ্যই দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনারা এই গাড়ির ব্যাপারে বিস্তারিত আরও ভালোভাবে কিছু জানতে চান, তাহলে আপনাদের ইনবক্সে নাম্বার রেখে যাবেন, আপনাদেরকে ফোন দেওয়া হবে। বা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে গাড়িটা আমি বিস্তারিত জানাতে পারবো। তো যদি কারো আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয়, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটার ঠিকানা বলে দেওয়া হচ্ছে, গাড়িটি আছে নেত্রকোনা। যদি কারো গাড়িটি পছন্দ হয়, তাহলে নেত্রকোনা থেকে নিতে হবে। আর বিশেষ করে যদি দূর থেকে কেউ আসেন, যে মনে করতে পারেন আপনারা গাড়িটি কীরকম, কথায় কাজে যদি মিল না থাকে, তো আপনাদেরকে গ্যারান্টি দেওয়া হবে। যদি গাড়িটি কোনো সমস্যা থাকে, আপনাদের ভাড়া যে খরচ দিয়ে আসবেন, আপনাদের এটা রিটার্ন ব্যাক দেওয়া হবে। তো এরকম গ্যারান্টি দেওয়া আছে গাড়িটা। তো গাড়িটা কোনো কাজকাম কিছুই নেই। তো যদি আপনারা কোনো দূর থেকে আসতে চান, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, কোনো ভয় নেই, কিছুই নেই, গাড়িটা কোনো সমস্যা নেই, আপনারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। যদি আপনাদের গাড়িটা পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আজকের বেশি কিছু বলবো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস অবশ্যই দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।